মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? নিশ্চয়ই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আজকে হলো সানডে সকাল থেকে তোমাদের সাথে আমি ব্লগটা শুরু করলাম। আর এই যে আগের ব্লগে দেখেছো মাথায় তেল দিয়েছি, চিপচিপে তেল, এখনো শ্যাম্পু করা হয়নি। আর আজকে যেহেতু সানডে মানে তো চিকেন ডে, কিন্তু আজকে আবার শুধু চিকেন নয়, চিকেনেরও স্পেশাল। আর আমাদের আজকে সবচেয়ে ফেভারিট খাবার হতে চলেছে। তো আজকে আমাদের হচ্ছে বিরিয়ানি। তো বিরিয়ানির জন্য একদম সকাল সকাল আমরা ঘুম থেকে উঠে তো পড়েইছি। শুধু ঘুম থেকে উঠে পড়া নয়, আমাদের অর্ধেক কাজও হয়ে গেছে। বিরিয়ানির জন্য যা যা রেডি করা সমস্ত কিছু রেডি করে রেখেছি। শুধু যে দিদি বাসন মেজে দেয় সেই দিদি আসবে, বাসন মাজবে, রান্নাঘরটা খালি হবে, দেন বিরিয়ানি চেপে যাবে। আর এখন এই খাটটা তুলতে হবে, কারণ এর তলায় আছে আমার বিরিয়ানির হাঁড়ি, সেটা বের করবো। তো চলো, কি গো একটু খাটটা তুলে দাও না। খাটটা যখন বানানো হয় না, বারবার করে বলেছিলাম এই সাইডের দিকে যে দরজা হয় না, এই সাইডে এরকম পাল্লা করা হয়, সেরকম পাল্লা করতে, কিন্তু করা হলো হাইড্রোলিক, যেটা আমি কিনতে পারি না। এই তুই পারবি না স্যার? ওই দা চাদর তুলেটা তুলবি, ওটা পড়ে যাবে। হ্যাঁ, ওটা সরা হবে। কোনোদিন এর তলায় কিভাবে আমি অর্গানাইজ করছি সেটা দেখাবো, কিন্তু এখন অবস্থা খুবই শোচনীয়। ও ওইটা দোলনা না না, কোথায় দোলনা ফোল্লা কিছু নেই। আচ্ছা, এই যে এর মধ্যে আমাদের সব বড় বড় বাসনগুলো রেখে দিয়েছি। ওটা তো শুধু হাঁড়িটা বার করে যা। হ্যাঁ, হাঁড়িটা সরে মামা সরে যাও। ভালো জায়গায় নিয়ে যায়। না না না, পড়ে যাবি। 10, 9, 8 করে করে নামছে, দেখো স্লিপ। ওরে দুষ্টু মামা, এই লেগে যাবে গো। না বড় ধার, এখানে লেগে যাবে, ভয় করছে আমার। ওই বাবা, পড়ে যাবে। ও বাবা, পড়ে যাবে, তুমি রাখো তো। রক ক্লাইম্বিং হচ্ছে। এবার স্লিপ হ। ইংরেজি বলে, ইংরেজি মেম বুড়ি। বিরিয়ানির হাঁড়িটা বের করে রাখলাম। আর এখানে রাখো, আলু কাটা আছে, ডিম সেদ্ধ হয়ে গেছে, পেঁয়াজ কাটা, আর এখানে আমার মশলা রেডি। চলো তোমাদের আমি আজ কিভাবে বিরিয়ানি করি সেটা দেখাই। আচ্ছা, আমি দেখো হাঁড়ির মধ্যে বেশ অনেকটা সাদা তেল নিয়ে নিয়েছি, তাতে পেঁয়াজ কুচিটা ভেজে নিয়ে বেরেস্তা করে নিচ্ছি। আর এই পেঁয়াজ কুচিকে লাল লাল ভাজা হলেই বলে বেরেস্তা। 1.5 কেজি মাংসে যতটা আদা রসুন লাগবে সেই পরিমাণ আদা রসুন আমি বেটে নিয়েছি। আর এই মিক্সির জারটার মধ্যেই দেখো আদা রসুনের মধ্যে আমি জল দিয়ে দিলাম, দিয়ে জারে 2 জার সমান আমি জল নিয়ে এই তেলটার মধ্যে দিয়ে দিয়েছি। এর মধ্যে কিন্তু আলুটা সেদ্ধ হবে। তো আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। এটা হচ্ছে তোমার রেড চিলি পাউডার, কাশ্মীরি নয় কিন্তু, এমনি যেটা তিখা লাল। আর এটা হচ্ছে এভারেস্টের বিরিয়ানি মশলা, আমি এভারেস্টটা ইউজ করি, এটাই আমার সবচেয়ে বেস্ট মনে হয়। আর এটা দিলাম হচ্ছে তোমার কাশ্মীরি রেড চিলি পাউডার। তো আর যেহেতু আমি বিরিয়ানির মধ্যে কোনো রকম রং দিই না, তাই জন্য সামান্য একটু হলুদ মেশালাম। আর আমার পার্সোনালি মনে হয় বিরিয়ানিতে রং দেওয়ার দরকার পড়ে না, এটা তো খুব একটা হেলদি নয় রংটা। এবার ভালো করে এটা নাড়িয়ে নিয়ে এর মধ্যে এই যে আলু আমি কেটে রেখেছি, আর দেখো কাঁটা চামচ দিয়ে একটু মাঝখানে ছিদ্র করে দিয়েছি। এবার এই আলুগুলো এই ইয়াকনির মধ্যে আমি দিয়ে ভালো করে সেদ্ধ করে নেব। যেহেতু নতুন আলু একটু সময় লাগবে, আর অবশ্যই কিন্তু ঢাকা দিয়ে সেদ্ধ করব, তাহলে খুব সুন্দর সেদ্ধ হয়ে যাবে। আর যেহেতু ভেতরে ছিদ্র আছে, এই যত মশলা আছে সুন্দর আলুর ভেতরে চলে যাবে। এইদিকে দেখো ভাতের জন্য আমি জল বসিয়ে দিয়েছি, আর এর মধ্যে 7 থেকে 8 চামচ মতো নুন দিয়েছি, আর দিলাম গরম মশলা
জলটা এবার গরম হতে থাক, আর এদিকে দেখে নিই আলুটা সেদ্ধ হয়েছে কিনা। আচ্ছা, তোমাদের অনেকে মনে হতে পারে যে বিরিয়ানি করার জন্য তো অন্য প্রসেস আছে, মাংসটা কষিয়ে নিয়ে এইভাবে তো কেউ করে না, কিন্তু এটাই হলো বিরিয়ানির অথেন্টিক পদ্ধতি। আর আলুগুলো সেদ্ধ হয়ে গেছে বলে আমি তুলে নিলাম, নিয়ে এবার মাংসটা একে একে এর মধ্যে দিয়ে দিচ্ছি। আর বিশেষ করে যারা নতুন রাঁধুনি আর নতুন নতুন বিরিয়ানি শিখছো, তাদের এই প্রসেসটা ভীষণ সুবিধার মনে হবে, কারণ এতে অনেকটা মাংস কষানোর মতো হাতের জোর অনেক সময় হয় না, আমার ছোট ছোট বোনেদের, আমারই হয় না, তো সেই ক্ষেত্রে এটা কিন্তু খুব সুবিধার। আচ্ছা, এবার আমি দেখো এই মাংসটার ওপরে আবার কিছুটা বিরিয়ানি মশলা দিয়ে নিলাম, আর দিলাম যে বেরেস্তাটা করে নিয়েছি সেখান থেকে কিছুটা অংশ, মানে এই ধরো 4 ভাগের 1 ভাগ আমি এই সময় দিয়ে দেবো। তো দিয়ে মাংসটা সেদ্ধ হতে দেবো কিছুক্ষণ। 80% মতো আমার এখন হয়ে গেছে, তো মাংসগুলো আমি তুলে নেব। এই প্রসেসে বিরিয়ানি করার একটা সুবিধা হলো, এই বিরিয়ানিটা যখন খাবে তখন কি না এত জুসি বিরিয়ানিটা হয়, খুব ভালো লাগে। আর এখানে দেখো মাংসগুলো সব তুলে নিয়েছি, আর ওই ইয়াকনিটা রয়েছে ওটা একটুখানি সময় দিলে ওপর থেকে তেল ভেসে আসবে। আর এবার আমি কি করব, এখানে কিছুটা তেল নিয়ে মাংসটা হালকা করে ফ্রাই করে নেব। তাতে কি হয় বলো তো, অনেক সময় লেগ পিস দিয়ে বিরিয়ানি করতে গেলে না লেগ পিসগুলো ভেঙে যায়, তো এতে চিকেন তো একটু তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায় বলে এইভাবে ভাজলে ভাঙার কোনো চান্স থাকে না, আর ভাজার কারণে আরও দ্বিগুণ টেস্ট হয়ে যায়। এদিকে দেখো ভাত আমি বসিয়ে দিয়েছি, জল গরম হয়ে গেছিলো, আর এই সময় আমি একটা লেবু এর মধ্যে দিয়ে নেবো। লেবু দিলে কি হবে বলো তো, ভাতগুলো একটার সাথে আর একটা লেগে যাবে না। তো এবার ভাতটা হয়ে যাক, ভাতও কিন্তু 80% মতো রান্না করতে হবে। আর এই যে দেখছো তেল বেশ কিছুটা উঠে এসেছে, আরও তেল উঠেছিল, সেই তেলটা আমি আলাদা করে তুলে রেখেছি, বিরিয়ানির মাঝে মাঝে যখন লেয়ারিং করব তখন দিয়ে দেবো। আর এখানে দেখো ফার্স্ট লেয়ারে আমি কিন্তু চিকেন দিচ্ছি। হ্যাঁ, যে কোনোভাবেই বিরিয়ানি করো না কেন সবসময় চেষ্টা করবে ফার্স্ট লেয়ারে চিকেন দিতে, তাতে তলা ধরে যাওয়ার চান্সটা অনেক কম থাকে। তো চিকেনটা দিয়ে দিলাম। এই সময় কিন্তু চাইলে দই দিতে পারো, আমি আজকে স্কিপ করেছি, স্কিপ করলেও কোনো অসুবিধা নেই। আর দিয়ে দিলাম বেরেস্তা, কিছুটা বিরিয়ানি মশলা, আর যে ভাতটা করেছিলাম তার হাফ আমি এই সময় দিয়ে দেবো। দিয়ে সুন্দর করে চারিদিকে ছড়িয়ে দিতে হবে, হ্যাঁ, যাতে মাংসটা পুরোটা ঢেকে যায়। আমরা মোটামুটি সবাই বিরিয়ানি কম বেশি করতেই পারি, তো এই সম্বন্ধে ধারণা আশা করি সবার এখন হয়ে এসেছে। আর এদিকে দেখো আমি আলুগুলো দিয়ে দিলাম, আর যে বললাম তেলটা তুলে রেখেছি সেইটা কিছুটা দিয়ে দিলাম, একটু বেরেস্তা, আবার কিছুটা বিরিয়ানি মশলা দিয়ে আবার বাকি যা ভাত ছিল সমস্তটাই এর মধ্যে দিয়ে দেবো। দেখছো তো আমার হাঁড়ি পুরো ভরে গেছে। আমি কিন্তু 1 কেজি 200 চাল নিয়েছি আর 1.5 কেজির মতো মাংস, তো বিরিয়ানির সব চালটা আমি এতে ধরাতে পারিনি, একটু বেঁচে গেছিলো আর কি। আর এর ওপরেই একদম দিয়ে দিলাম ডিম। ডিম আমি 4টে দিয়েছি, যার যটা লাগবে এই সময় কিন্তু অ্যাড করে দেবে। হ্যাঁ, আর এই যে আমি এর ওপর আবার বেঁচে থাকা যে তেলটা সেটা দিয়ে দেবো, বেরেস্তা দিলাম, আর দিচ্ছি বিরিয়ানি মশলা। মোটামুটি আমার বিরিয়ানিটা রেডি হয়েই এসেছে। এরপরে দেব আমি এর মধ্যে 1.5 চামচ মতো গোলাপ জল, 1.5 চামচ মতো কেওড়া জল, আর দিয়ে দেবো মিঠা আতর বা বিরিয়ানি এসেন্স। মিঠা আতর কিন্তু পরিমাণ অনুযায়ী বিরিয়ানি দিতে হবে। আমার যেহেতু অনেকটা পরিমাণ বিরিয়ানি, তাই জন্য আমি 4 ফোঁটা দিয়েছি। এর থেকে কম পরিমাণ বিরিয়ানি হলে কম ফোঁটা দেবে, কারণ তাতে কি হয় তেতো হয়ে যাওয়ার একটা চান্স থাকে। আর এই যে দুধটা আমি দিচ্ছি এটা কিন্তু আমুলিয়া একটু উষ্ণ গরম জলে গুলে নিয়েছি, এতে বেশ একটা সুন্দর টেস্ট আসে। আর যে তেলটা আমি ভেজেছিলাম সেই তেলটা কিছুটা পরিমাণ এর ওপর দিয়ে দেবো, আর দেব ঘি, এই 1 চামচ মতো ঘি দিয়েছি। এরপর তোমরা চাইলে আটা দিয়ে মুখটা সিল করে দিতে পারো, কিন্তু যেহেতু আমি প্রায় বিরিয়ানি করি, তো বিরিয়ানির জন্য আমার আলাদা একটা কাপড় রয়েছে, সেই কাপড়টা আমি ধুয়ে নিয়েছি, মানে ভিজিয়ে নিয়েছি। ভিজিয়ে এইভাবে রোল করে ভালো করে হাঁড়ির চারদিকে দিয়ে সরাটা দিয়ে দিয়েছি। আর এখানে দেখছো আমি একটা তাওয়ার ওপরে বসিয়েছি হাঁড়িটা। এই তাওয়াটা গরম করে নিতে হবে 5 মিনিট, তারপর 45 থেকে 50 মিনিট লো ফ্লেমে অনেকক্ষণ রেখে দিতে হবে। মা আজকে রান্নায় বিজি আছে বিরিয়ানিতে, তাই উন্নতির বাবার সাথে খাচ্ছে। মার্চ মাসে কি প্রচুর গরম পড়ে যাবে? হ্যাঁ
মাছ একবার নিয়ে দুবার খেয়ে যাবো। হ্যাঁ গো, প্রচুর গরম পড়ে যাবে। হ্যাঁ কি বলছে? মানে খুব গরম পড়ে একদম প্রথম দিকে, ফেব্রুয়ারি শেষে একদম, মার্চের প্রথমে। হ্যাঁ ঠিক আছে। হাই দা, নানি গাল টিপছিস কেন? নানির পুতি নানির গাল টিপছে। এই ফোন দেখবি না, তাকা আমার দিকে, তাকা। এই তাকা। এই ওটা কে হয় তোর? ওটা কে হয় তোর? ওটা কে হয় বল? ওটা কে? কে ওটা কে? যার গাল টিপছিস সে কে? নানি। স্নান সেরে উন্নতিকে খাইয়ে একটু বারান্দায় এসে দাঁড়ালাম। আজকে রোদ্দুর খুব সুন্দর উঠেছে, ওয়েদারটা খুব ভালো, খুব হাওয়াও দিচ্ছে। আর আজকে জানো তো, আজকে জানো তো আমি আমার মাকে সারপ্রাইজ দিতে যাব। আসলে আমার বাবু বাড়িতে নেই, তো মা একা রয়েছে। আর ভাবলাম যাই, দুপুরবেলা খেয়ে দিয়ে উঠে মা আমার হাতে বিরিয়ানিও খেতে চেয়েছিল। তাছাড়া আগের সপ্তাহ যেহেতু করেছি, ওই বাড়িতে করেও ছিলাম লাস্ট যখন গেলাম, কিন্তু কি বলতো, মানে এখানে নিজের জায়গাতে যতটা সুন্দর বিরিয়ানি হয় আমার ওখানে ঠিক অতটা জমেনি আর কি। মানে সমস্ত জিনিসপত্র কোথায় আছে না আছে সময় সময় আমি ঠিক হাত দিয়ে বার করে নিতে পারি। তো যাই হোক, সে আজকে বিরিয়ানি নিয়ে একদম সারপ্রাইজ দিতে যাবো। অন্যদিকে নিয়ে যাবো না, আমি যাবো, কিছুক্ষণ থাকবো, গল্প করবো, চলে আসবো। তো চলো যাই। আর এখন আমাদের আজকে কি তাড়াতাড়ি খিদে পেয়ে গেছে, সবে এখন 1:30 বাজে। আমার পেয়ে গেছে, অভিষেক আছে তাড়াতাড়ি চান টান করে রেডি। অন্যদিন কতবার বলতে হয় যাও না যাও না, আজকে সবাই আমরা রেডি। তো ঘর মোছা হচ্ছে, ঘরটা মোছা হলেই একদম খেতে চলে যাও। তো হয়ে গেছে, হয়ে গেছে, চলো যাই। ঘর মোছা হয়ে গেছে, এবার আমরা বিরিয়ানিটা খাই। বিরিয়ানিটা জাস্ট দেখো একবার, কি সুন্দর দেখতে হয়েছে। আর দেখেই নিশ্চয়ই বুঝতে পারছো কতটা জুসি হয়েছে। চিকেনটা আলুটা দুটোই কিন্তু ভেতর থেকেও যতটা জুসি ছিল, বাইরে থেকেও ভীষণ টেস্টি। একবার ট্রাই করো কিন্তু। রেডি, এবার বেরোই। হ্যাঁ, বিরিয়ানিটা নিয়ে নিই, নিয়ে বেরোই। উন্নতি ঘুমোচ্ছে দাদুর কাছে, এই সুযোগ। বেরোই এবার, 3:30 বাজে। মা আসছি। হ্যাঁ, একটু সোয়েটার পরতে হচ্ছে, কিন্তু ওয়েদারটা এক ঘর, দারুণ একটা ওয়েদার, খুব ভালো লাগছে। রোদ্দুরটাও গায়ে লাগবে না, একদম দারুণ সময় বেরোলাম। তো যাই দেখি, একে রবিবার বাস টাস একটু কম থাকবে আশা করি, দেখা যাক। আর মা তো জানে না আমি যাচ্ছি, মাকে ফোন করেছি, মা খাচ্ছে বললো। তো যেতে যেতে ঘুমিয়ে না পড়ে, ঘুম থেকে উঠে দরজা খুলতে হবে না হলে। একা একা যাই। চলে এসেছি আমি, আর আওয়াজ পাচ্ছ না, এই প্লেন যাচ্ছে, সুতরাং একদম বাড়ির কাছে চলে এসেছি। মা এখনো জানে না, মাকে ফোনও করিনি, দেখি কি করছে। দরজা খোলো, বলতে পারো না তুমি একা একা থাকো না, ওর সংসার ধর্ম নেই। ওপর থেকে একটু দেখা করে আসি, বলছে আজকেই নাম করছে। শুটকি আমাদের हेलो गाइस, हेलो गाइस। এরা বলতে মেয়েকে নিয়ে আসিস নি কেন? আমি কেন এসেছি? আমার বাড়ি আমি এসেছি, তোদের তুই তো বেশি কথাই বলিস না, তুই তো কথা বলিস না, ফোন করিস না, কিছু না, একদম বেশি কথা বলবি না। বাপের বাড়ি ঘোরা আমার হয়ে গেছে, অনেকক্ষণ ধরে গল্প করেছি, করে ইয়ার্কি ঠাট্টা মেরে এই যে ইনি একজন আসছে, এবার আমরা
বাড়ি যাবো, ও তুলতে যাবে, সাথে মাও যাবে। আমি যাব, হ্যাঁ যাব। যাবি না মানে? না থাক, তো ঠান্ডার মধ্যে বেরোতে হবে না। আমি তো যাব, চলো আমি যাব। বাড়ি যাই এবার। আর ওদিকে মনে হয় উন্নতি এতক্ষণ উঠে পড়ে যাবে, ফোন করিনি, ফোন করে যদি দেখে যে আমি নেই আমার লাফালাফি শুরু করবে। মা একটু হাই করে দাও সবাইকে। হাই। তো তো চলো এবার যাই, বেরোই। এই সব টাটা, হ্যাঁ টাটা টাটা, বাই বাই দাও, টাটা। সাবধানে যাও। সাবধানে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। কি চাই? গিফট চাই? গিফট কোথায়? এর মধ্যে গিফট আছে? দেখ তো দিউ কি গিফট দিয়েছে তোকে। তার আগে না আমাকে একবার ব্যাংক বাবুর সাথে কথা বলতে হবে। আর যদি তার মধ্যে মায়ের খোঁজ এই যে বেরিয়ে পড়তে তোমার গিফট, যা ওখানে গিয়ে দেখো তো কি গিফট দিয়েছে, যা এখানটা গিয়ে দেখো কি গিফট আছে, দেখো তো, দেখো তো এটা, দেখাও তো কি বলতো এটা, কি এটা? হ্যাঁ পর, কাঁচা কাঁচা, পর পর পরিয়ে দেবো, পরিয়ে দেবো। দেখি জামাটা একবার দেখি কেমন লাগছে। এই তো দেখেছো কেমন ইয়ার্কি মারে, দেখি ভালোই তো লাগছে জামাটা পরে। অ্যানকে ফোন করে বলি ভালো হয়েছে জামাটা, দেখেছো তো কেমন দুষ্টু করে। তুই কাঁদিস নি তো আমাকে না দেখতে পেয়ে? কাঁদছিলিস? গুড গার্ল। ওই দেখ, ওই দেখ, ওই দেখ, ওই দেখ, ওই দেখ, ওই দেখ। বাড়ি এসে গেছি, রিক্সা থেকে নেমেই একদম বাস পেয়ে গেছিলাম তাড়াতাড়ি। তো বাড়িতে তাড়াতাড়ি চলে এলাম। তা ভাবলাম যে ফালতু ফালতু বসে সময় নষ্ট না করে, যদিও ফালতু ফালতু নয়, আজকে সকাল থেকে সেই আমি উঠেছি আজকে 7:30, 7:30 থেকে সন্ধ্যে 7:30 হয়ে গিয়ে এখন 8:30 বাজে। 13 ঘন্টার ওপর হয়ে গেল। আমি কিন্তু বিছানায় পিঠ ঠেকাইনি, একবারের জন্য শুইনি। পিঠের মধ্যে একটু টনটন করছে ঠিকই, কিন্তু গোড়ালিটার অবস্থা খুব খারাপ। তো আজকেই ছুটি, আবার কাল থেকে যথারীতি শুরু হয়ে যাবে, উন্নতির স্কুলও শুরু হয়ে যাবে, সমস্ত কাজবাজ আবার রোজকার মতো। উইকডেজে তো জানোই সবার কি অবস্থা হয়, সেসব শুরু হয়ে যাবে। আর সময় পাবো না, তাই যা হবে আজকে, কাল বলে কিছু নেই। তাই গরম জল আর উন্নতির শ্যাম্পু, ওইটা ইউজ করে না আজকাল। আর এই যে স্টোন নিয়ে চলে এসেছি। এখানে উন্নতির একটা কাঁথা পেতে নি, দেখলে এক্ষুনি লাফালাফি করবে ও, কেন ও জিনিসপত্র পাচ্ছি। আর ও কি বোঝে আমি জানি না, আমি যখনই এই গরম জলের বালতির মধ্যে পা ডোবাই না, ও খুব চেঁচামেচি করে, না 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 এইসব করে। কি জানি ভাবে আমার পায়ে গরম লেগে যাবে বা ব্যথা হবে কি না, ও খুব চেঁচামেচি করে। ওই জন্য ওকে লুকিয়ে ঘরে এসেছি। আর এই শ্যাম্পুটা দিয়ে একটু জলটা গরম জলের মধ্যে দিয়ে ওর মধ্যে পাটা চুবিয়ে রাখবো। তা যেগুলো তোমার ডেড সেল রয়েছে সেইগুলো নরম হয়ে যাবে, তারপরে ওটা ইয়ে দিয়ে ঘষে দিলে, স্টোনটা দিয়ে ঘষে দিলে অনেকটা ক্লিয়ার। আমার যদিও খুব মানে এক্সট্রিম লেভেলের নেই, তাও যদিও রেগুলার বেরোতে হয় তো সেই ধুলো টুলো থেকেই আর কি একটু সমস্যা হয়। তো চলো ভীষণ একটা রিল্যাক্স ফিল হচ্ছে, কিন্তু বেশ ভালো লাগছে, আরাম লাগছে। পায়ের উপর আজকে সারাদিনে প্রচুর প্রেশার পড়ে গেছে, তাই জন্য একটা মানে সুকুন, খুব ভালো লাগছে। তো আমি একটুখানি ভালো করে এনজয় করে নিই এটা একদম চোখ বন্ধ করে একটা সুন্দর গান শুনতে শুনতে এটা এনজয় করতে হবে। আর রাত্রিবেলা তো বিরিয়ানি আছেই। আর অভিষেকের রিভিউ কিন্তু এখনো নেওয়া হয়নি, অভিষেকের থেকে রিভিউ নিতে হবে।
আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট। যথারীতি রাত্রিরও আবার দুপুরের মতো বিরিয়ানি খেয়েছি, কারণ প্রচুর বিরিয়ানি করেছিলাম। তাতেও অভিষেকের বক্তব্য হচ্ছে বিরিয়ানিটা ভালো হয়েছিল, আর একটু বেশি হলে ভালো হতো। ঠিক আছে, বিরিয়ানি নাকি ওর কম পড়েছে। এক হাঁড়ি বিরিয়ানি, 1 কেজি 200 চালের বিরিয়ানি, কিন্তু অতটা না ভাত ধরছিল না হাঁড়িতে। তো এই এতটুকু মতো ভাত শুধু সরিয়ে রেখেছিলাম, তো তাতেই নাকি ওর নাকি এইটুখানি কম পড়েছে। তো যাই হোক, আবার করবো বিরিয়ানি একদিন। এখনও রয়েছে বিরিয়ানি, শেষ হয়ে গেছে তেমনটা নয়, কিন্তু মানে ও 3 বার খেয়েছে। মানে বিরিয়ানিটা নামানোর পরে একবার টেস্ট হয়ে গেছে, তারপরে দুপুরে রাত্রিরে আবার যা রয়েছে, কালকে রাত্রিরে একদম পেট ঠাসা বিরিয়ানি। তো যাই হোক, বিরিয়ানি ডেটা আমাদের ভালোই গেল। কাল ভ্যালেন্টাইন্স ডে, আর বিয়ের এত বছর পর, মানে 4-5 বছর, এত বছর নয় 5-6 বছর পর এই ভ্যালেন্টাইন্স ডে, রোজ ডে বলে কিছু হয় না, অনলি বিরিয়ানি ডে, এই চাইনিজ ডে, এই টাইপের ডে হয়। তো যাই হোক, খুবই ভালো খেয়েছি আমরা, সত্যি আজকে বিরিয়ানিটা খুব ভালো হয়েছিল। তোমরা কখনো ট্রাই করে দেখো, আশা করি খুব ভালো লাগবে তোমাদের। আর ওই বাড়িতে গিয়েও বেশ মনটা ফ্রেশ হয়ে গেল, সবার সাথে দেখা হলো, গল্প হলো, ভালোই মজা হলো। আজকে সানডেটা খুব ভালো কাটলো। আর তোমরা সবাই খুব ভালো থেকো, নিজের শরীরের সাথে সাথে অবশ্যই মনের খেয়াল রেখো, আর মাঝে মাঝে এরকম সবাইকে টুকটাক সারপ্রাইজ করতে থাকো, দেখবে নিজেরও ভালো লাগবে, সবার ভালো লাগবে। সো বাই।